মন আমার ছন্ন ছাড়া ঘুরে বেড়ায় আজও দিশেহারা হয়ে, হয় বিদ্রোহী কোনো এক বিদেশিনীর শোকে। যার চোখে ছিল নেশা, খোলা চুলে ছিল স্বপ্ন, ছিল বুঝি বুক ভরা অবুঝ ভালোবাসা। তবু হায়, তাকে বোঝা হলো না। তার চুলচেরা বিশ্লেষণ করেও তাকে চেনা গেল না। তার জটিল তাৎপর্য বুঝি তারাদের ভিড়েই থেকে গেল লুকিয়ে। যেমন পেয়ে হারাবার লজ্জায়, হেরে যাবার লজ্জায় মুখ লুকালাম আমি বুঝতে পারিনি আমার নিঃসঙ্গ সঙ্গ সুখ কখন আমায় নীরবেই করেছিল জঙ্গিতে পরিণত, যেখানে অবশিষ্ট ছিল না জীবনের প্রতি আর এক ফোঁটাও ভালোবাসা। মানুষ ভালো তাই ভালোবাসে, আর অমানুষের মন সে তো পোড়া কাঠকয়লায় ঠাসা। তবে হ্যাঁ, আমি তোরপে ছিলাম কোনো এককালে খুব, চিনতে বুঝি পেরেছিলাম সঙ্গীহীনতার সুখ। কে জানতো সে সুখের চিতায় জ্বলতে জ্বলতে জীবন থেকে অচিরেই ধুয়ে মুছে যাবে সঙ্গ সুখের শেষ অস্তিত্ব। যখন বিত্তশালীর বিয়ের সানায় বংশ বিস্তারে মত্ত, তখন পৃথিবীর কোনো এক কোণায় কোনো অযোগ্য সন্তান দেখে যায় বোধহয় প্রজন্মের শেষ পূর্ণচ্ছেদের আশা। হায় রে ভালোবাসা! যাদের কাছে জন্মদিনের মোমবাতির চেয়ে মৃত্যু দিবসের ধূপকাঠির ধোঁয়া আর আলো বেশি উজ্জ্বল বলে মনে হয়, তারা কি আদৌ মাপতে পারে প্রেমিকার খোঁপা বাঁধা ঘন কালো চুলে আটকানো কালো ক্লিপে আটকে থাকা ক্লিপের চকমকি পাথরের উজ্জ্বলতা? তারা কি আদৌ দেখতে পায় সদ্যজাত শিশুর হাসি, তার পিটপিটে দুটি চোখের নিষ্পাপ চাহনি? নাকি জীবনের অভিশাপে ভুক্তভোগী একটি ভবিষ্যৎ শব্দের সুখভঙ্গের আফসোস তাদের রাতের ঘুম কেড়ে নেয়, আর অগোচরেই কানে কানে বলে যায় জীবনের জ্বলন্ত সত্য, জীবনই জীবনের সবচেয়ে বড় অভিশাপ, জন্মই পৃথিবীর নিকৃষ্টতম পাপ। এসব শুনে তোমাদের জীবনমুখী সভ্যতা হয়তো আমাকে বলবে পাগল, হয়তো আমায় বলবে নরখাদক। কেননা আমি মন পোড়ানোর রাতে নিজের চামড়া পুড়িয়ে নেশা করে দেখেছি, কিছুতেই শান্তি মেলে না, কিছুতেই স্বস্তি মেলে না, কিছুতেই থামাতে পারে না নিজেকে ধ্বংস করার নেশা। তাই বুঝি আজও লোকালয়ের আড়ালে মুখোশধারী কীটেরা বেঁচে থাকে আর বাঁচিয়ে রাখে চোখের জল আর কিছু অবহেলিত গুপ্ত পেশা। ইতি কীট।